এই টিভিএস রেডিয়নটা হচ্ছে আমাদের জাহিদ ভাইয়ের। উনি অনেকদিন ধরে এই বাইকটা চালাচ্ছেন। আর বাংলাদেশের টিভিএস রেডিয়নের যে ভেরিয়েন্ট আছে এটা হচ্ছে দুইটাই ড্রাম ব্রেকিং। জাহিদ ভাই যেহেতু লম্বা ট্রাভেল করেন, ওনার কাজের সূত্রে অনেক দূরে দূরে যাইতে হয়, ড্রাম ব্রেকিংয়ে ওনার যথেষ্ট প্রবলেম ফেস হয়। সো আমরা একটা প্রজেক্ট হাতে নিলাম। প্রজেক্টটা হচ্ছে যেহেতু একটা RTR 150 ছিল অ্যাক্সিডেন্ট করা, প্রায় 8-9 বছর বা 7-8 বছর ধরে পড়েছিল, ওইটার কিছু পার্টসপাতি দিয়ে এটাকে আমরা ড্রাম ব্রেক থেকে ডাবল ডিস্ক ব্রেকে কনভার্সনের একটা প্রজেক্ট হাতে নিই। এখন প্রথমে হচ্ছে আমরা সিঙ্গেল ডিস্ক করব, সিঙ্গেল ডিস্ক করে একটা ট্রায়াল দিব। তারপরে হচ্ছে জাহিদ ভাই যদি মনে করে যে না এটা ডাবল ডিস্কও করা যায়, সব কিছু ওকে, তারপরে জাহিদ ভাই যদি অ্যাফোর্ড করতে পারে তাহলে আমরা হচ্ছে এটাকে ডাবল ডিস্কে কনভার্ট করব। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। চলেন তাহলে এই টুকটাক কাজ যা আছে দেখাইলাম, এরপরে আমি হচ্ছে বাইকটা রাইড করব। রাইড করে আপনাদেরকে কস্ট বা কী করতে হবে ডিটেলস ইনশাল্লাহ শেয়ার করে দিচ্ছি। আমাদের টিভিএস রেডিয়নের ব্রেক প্রজেক্ট, যেটা মানে ড্রামকে ডিস্ক কনভার্ট প্রজেক্টের ফার্স্ট কাজ মোটামুটি বলা যায় শেষ। ফ্রন্টের ডিস্ক লাগানো হয়েছে, ফুল সেট আপ হয়ে গেছে, এখন এটা কাজও করতেছে। এখন চ্যালেঞ্জটা আসছে হচ্ছে এখানে এটার স্টক হ্যান্ডেলবারটা চেঞ্জ করে আমরা চেষ্টা করতেছি RTR এর যে হ্যান্ডেলবারটা ছিল ওইটাতে কোনোভাবে সেট করা যায় কিনা, বাট একটু চ্যালেঞ্জ আছে, তারপরেও দেখা যাক যদি সম্ভব হয়। আর এইটা করার কারণটা হচ্ছে টিভিএস রেডিয়নের যে চাপাটা ছিল ওই চাপাটায় এই ব্রেক ক্যালিপারটা দিলে বা মাস্টার সিলিন্ডারটা দিলে ব্রেক লিভারটা প্রেস করলে চাপায় আটকে যাচ্ছে। এই প্রবলেমটা হচ্ছে এখানে আটকে যাচ্ছে, যে কারণে RTRটা দিয়ে ট্রাই করা। এখন দেখা যাক কতদূর কি হয় আর কি অবস্থায় কি এসে সলিউশন হয়, সবকিছু ইনশাল্লাহ দেখাবো। Yes, the project is done. This is the only TVS Radeon with single disc in Bangladesh. একমাত্র বাংলাদেশে আর কোনো সিঙ্গেল ডিস্ক ভার্সনের TVS Radeon কিন্তু নাই। এটা হচ্ছে জোন 46-এ একটা প্রজেক্ট নেওয়া হয়েছিল। প্রথমে একটা ভিডিও এতক্ষণ আপনারা দেখছেন, এরপরে কাজকাম করা হয়েছে, কি করা হয়েছে ডিটেলস বলছি। এটা ইনফ্যাক্ট ডাবল ডিস্কে কনভার্ট হবে। ইউজুয়ালি TVS Radeon হচ্ছে দুইটা ড্রাম ব্রেকিংয়ের, বাট এই যে দেখেন এটা হচ্ছে ডিস্ক ব্রেকিং। এই যে হচ্ছে কনভার্সন, এটা কিন্তু RTR 150 ডিস্কটা লাগানো হয়েছে। একটা পুরনো বাইক পড়েছিল অ্যাক্সিডেন্ট করা, ওইটার ডিস্ক লাগানো হয়েছে, ওইটার ক্যালিপার লাগানো হয়েছে, প্লাস হ্যান্ডেলবারটাও কিন্তু RTR 2V এই যে দেখতে পাচ্ছেন। আর চাপাটা হচ্ছে রেডিয়নের 2V চাপাও লাগাইতে পারেন। আর মাস্টার সিলিন্ডার প্লাস হোস পাইপ এগুলো হচ্ছে আলাদা করে 2V, এগুলো হচ্ছে আলাদা করে 2Vর কেনা লাগছে। এই হচ্ছে ফ্যাক্ট। প্রথমে বাইকটা চালাই, তারপরে কস্ট নিয়ে কথা বলতেছি। আর খুব বেশি কথা বলার কিছু নাই, যেহেতু প্রজেক্ট ডান, জাস্ট খরচ খরচা হচ্ছে মূল ব্যাপার। দেখি আগে রাইডটা করি। এই বাইকটা আসলে চালানোর সময় সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই বাইকটা সাউন্ড, মনে হয় একটা সুপার বাইকের একটা ফিল দেয়। লোক কথা বলতে বলতে আর আমিও ক্যামেরার দিক তাকাচ্ছিলাম, যে কারণে এটা হয়েছে। হোয়াটএভার, এই রেডিয়নটা আসলে গত 1 সপ্তাহ আগে হচ্ছে আমরা প্রজেক্টে হাত দিয়েছিলাম। 1 সপ্তাহে কাজ মোটামুটি শেষ, আর এখন হচ্ছে ট্রায়াল দিচ্ছি। এটার প্রজেক্ট হচ্ছে ডাবল ডিস্কের, এটা ডাবল ডিস্কে কনভার্ট করা হবে। সিঙ্গেল ডিস্ক হয়ে গেছে, এখন ট্রায়ালও কমপ্লিট সাকসেসফুল। আর আজকে জাস্ট রাইড করে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন। ইনফ্যাক্ট প্রথম যেদিন কাজটা শেষ হয়ে যায় ওই দিনই আমি রাইড করে ট্রায়াল দিছি। আর জাহিদ ভাইয়ের বাইক, জাহিদ ভাইও কিন্তু এই বাইকটা মোটামুটি গত 1 সপ্তাহ ভালোই চালাইছে। জাহিদ ভাইয়ের ফিডব্যাক আলহামদুলিল্লাহ, একটা স্পোর্টি একটা ফিল আসছে। ওয়াও, ব্রেকিং সেই লাগতেছে, মানে একেবারে ওয়াও হয় নাই। এর কারণ আছে, কারণটা বলতেছি। এটা আমাদের কাজের কোনো ফল্ট না, অন্য ফল্ট। এর কারণটা হচ্ছে যে ডিস্কটা লাগানো হয়েছে RTR 150-র, ওই বাইকটা 8-10 বছর ধরে পড়েছিল। ওই বাইকটার ডিস্কটা প্রায় ড্যামেজড অবস্থায়, যে কারণে বাইকটা একেবারে 100% পাচ্ছি না, একটু স্লিপ করতেছে বা স্টপিং ডিস্টেন্সটা একটু বেশি নিচ্ছে। বাট এই প্রবলেমটা আমার মনে হয় যে খুব বেশি দিন থাকবে না। পরে জাহিদ ভাই হচ্ছে ডিস্কটা চেঞ্জ করে নেবে, একটা নতুন ডিস্ক লাগাবে, তখন প্রবলেম সলভ হয়ে যাবে। বাট জাহিদ ভাই যেটা বললো যে এই ডিস্কেই উনি যে ব্রেকটা পাচ্ছে আলহামদুলিল্লাহ। যেহেতু উনি মাঝে মাঝে লং ডিস্টেন্সে যায়, সেক্ষেত্রে হয় কি যাইতে ড্রাম ব্রেকিং ঢিলা হয়ে যায়, রাস্তাঘাটে একটা ঝামেলায় পড়ে। এটা থেকে মুক্তির জন্য এটা করা হয়েছে। আর এইটা করতে গিয়ে বড় একটা চেঞ্জ চলে আসছে, সেটা হচ্ছে দেখেন টিভিএস রেডিয়নের হ্যান্ডেলবারটা দেখেন, মনে হচ্ছে একটা RTR চালাচ্ছেন আপনি, RTR 2V, সেই লেভেলের একটা স্পোর্টি ভাব। বাট আনকমফোর্টেবল কিন্তু লাগতেছে না। এই হ্যান্ডেলবারে আমার কাছে যথেষ্ট ভালোই লাগতেছে, মানে একটা ডিফারেন্ট ফিল পাচ্ছি আর কি।
এ হচ্ছে ফ্যাক্ট। বাট একটু আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে সামনের চাকাটা একটু ওয়াবেল করছে, মানে স্টেবিলিটি একটু কম। এটা হ্যান্ডেলবারের জন্য সম্ভবত হয়েছে, মানে একটু মনে হচ্ছে কাঁপতেছে, মানে হ্যান্ডেলে একটা শেক দিচ্ছে। যেমন রাস্তা কিন্তু ভালো বাট সারফেস স্মুথ না, সেক্ষেত্রে হ্যান্ডেলবারটার জন্য এই ওয়াবেলটা 100% ফিল হচ্ছে। মানে রোড সারফেসের প্রত্যেকটা ভাঙাচোরা আমি ফিল করতে পারছি, যেটা হয়তো আগে ফিল করা যাইতো না। এই হচ্ছে ফ্যাক্ট। এই একটা মাত্র নেগেটিভ আসছে, বাট এটা অনেক বড় বিষয় সেটা না। জাহিদ ভাই যেহেতু অনেক দিন ধরে এই বাইকটা চালায়, জাহিদ ভাই বললো যে এটা আসলে তার কাছে কোনো বিষয় না, মানে এটা তার কাছে কোনো সমস্যা না। তার কাছে নিরাপত্তাটা সব থেকে বেশি কনসার্ন ছিল। জাহিদ ভাই সেই নিরাপত্তাটা পেয়ে গেছে। এখন জাহিদ ভাইয়ের কাছে এই যে হালকা একটু অবেল করছে সামনে, এই হ্যান্ডেলবারের জন্য একটু ভাইব্রেশনটা বেশি ফিল হচ্ছে। এমনিতেই টিভিএসের প্রত্যেকটা বাইকেই ভাইব্রেশন হচ্ছে বিল্ট ইন, মানে টিভিএসের একটা বৈশিষ্ট্যই হচ্ছে ভাইব্রেশন। আর এটাতে এই ভাইব্রেশনের সাথে আমার মনে হয় এটাকে ভাইব্রেশন ঠিক বলা যায় না, মানে রোড সারফেসের ফিলটা ডাইরেক্টলি আমার হাতে দিচ্ছে এই হ্যান্ডেলবারটার জন্য। এই হচ্ছে একটু ইস্যু। দেখি স্পিডে আসি, একটু ব্রেক ধরে দেখি পেছনে কিছু নাই। ওকে, ওয়াও ওয়াও, মানে একেবারে স্রেফ বাংলায় বলতে গেলে ভাই, সোজা বাংলায় বলতে গেলে পুরনো যে ড্রাম ব্রেকিং ছিল ওইটার থেকে সিঙ্গেল ডিস্কের ব্রেকিং কনফিডেন্স যথেষ্ট ভালো পাবেন। এবং ডিস্কের ব্রেকিং তো আসলে জানেনই যে ডিস্ক মানে ডিস্ক আর ড্রাম মানে ড্রাম, ডিফারেন্স তো অনেক বেশি পাবেনই। আরেকটা ফ্যাক্ট হচ্ছে ড্রাম ব্রেকিংয়ে লং ট্যুর করলে দেখা যায় বেশ কিছুক্ষণ ব্রেক ধরার পরে আস্তে আস্তে ব্রেকিং ক্যাপাসিটি দুর্বল হইতে থাকে, সেটা রাইডের জন্য একটা বড় রিস্ক হিসেবে কাজ করে। বাট এইটাতে সুবিধা হবে যেহেতু এটা ডিস্ক হয়ে গেছে। আমার মনে হয় যে জাহিদ ভাই এখন যখন লংয়ে যাবে, কুয়াকাটা, বরগুনা, বিভিন্ন জায়গাতে উনি যায় কাজের জন্যে, সো এখন এই প্রবলেমটা উনি ফেস করবে না। সো জাহিদ ভাইয়ের নিরাপত্তা প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে এই কাজে কিন্তু জাহিদ ভাইয়ের খুব একটা কস্টিং হয় নাই, যেহেতু অনেক পুরনো একটা বাইক পড়েছিল ওই বাইকটাতেই কাজ করে দেওয়া হয়েছে। সো এই কাজে বেসিক্যালি জাহিদ ভাইয়ের খরচই হয় নাই। বাট নতুন করাইতে গেলে আসলে কত খরচ হবে এটা বলে দিচ্ছি আপনাদের। ব্রেকটা একটু আর একটু ধরি, সামনে এক পিচ্ছি আসতেছে, ওর আগেই ধরতে হবে। ওয়াও, এক্সেলেন্ট ব্রেকিং এখন সেই লেভেলের একটা ব্রেকিং হয়ে গেছে। নিচে কাদা বালু, তারপরও কোনো সমস্যা নেই। আচ্ছা, টার্নিং রেডিয়াস আগে যেমন ছিল এখন তেমনই আমি ফিল পাচ্ছি, কোনো চেঞ্জ হয় নাই টার্নিং রেডিয়াসে। আর হ্যান্ডেলবারটা এই শর্ট, মানে বড়ও হয় নাই, মানে কোনো ধরনের ডিসকমফোর্ট আমি অ্যাকচুয়ালি ফিল করছি না। অনলি দ্য শেক বা ওয়াবেল চাকার, মানে রোড সারফেসের যে ভাঙাচোরা পুরো ফিলটা হচ্ছে হ্যান্ডেলবারে চলে আসছে, এই একটা বিষয়। বাট জাহিদ ভাই বললো যে এটা আমার কাছে আসলে কোনো বিষয় না, ওনার কাছে এটা আসলে কোনো প্রবলেম মনে হয় নাই। এখন আসলে আপনার কাছে যদি এটা প্রবলেম মনে না হয় তাহলে এটা আসলে প্রবলেম না। আর ছোট বাইকের ক্ষেত্রে আসলে ভাইব্রেশন, ওয়াবেল এগুলো আসলে অত বড় ফ্যাক্ট অনেকেই ওইভাবে ধরে না বা ধরে কাজ করে না। যাই হোক, এখন খরচা কত হয়েছে এগুলো নিয়ে একটু কথা বলার দরকার। ওয়াও, সেই লাগতেছে, দেখেন টিভিএস রেডিয়নের হ্যান্ডেলবারের অবস্থা দেখেন, মানে বাইকের রাইডের ফিলটাই চেঞ্জ হয়ে গেছে। হটেবার এখন কস্টগুলো একটু আপনাদেরকে বলে দিই, কত কস্ট কি হয়েছে। কত হয়েছে প্রথমে বলি, বা কত কস্টে হচ্ছে এটা করা যাবে। যেহেতু এই বাইকটাতে যে কস্ট হয়েছে ইউজুয়ালি কিন্তু তার থেকে অনেক বেশি কস্ট হবে, যেহেতু এটা সব কিছু পুরনো একটা বাইক থেকে খুলে লাগানো। প্রথম হচ্ছে ফ্রন্টের রিমটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। ফ্রন্টের রিম এবং টায়ার দুইটাই কিন্তু চেঞ্জ করা হয়েছে। এটা কিন্তু RTR এর রিম এবং টায়ার, RTR এর যে কোনো ভার্সনের রিম টায়ার আপনি লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর রিম আর টায়ার যদি নতুন কিনতে চান, রিম পড়বে 5 থেকে 5,500 টাকা, আর টায়ারের প্রাইস হচ্ছে ধরেন 3,000 টাকা, এই হচ্ছে 8,000 টাকা। এরপর হচ্ছে ডিস্কের দাম 1700 থেকে 2000 বা 2200 এই রেঞ্জে পড়বে, এই হচ্ছে একটা খরচ। আর একটা হোস পাইপ লাগছে, হোস পাইপের দাম হচ্ছে 1000 টাকা। ব্রেক প্যাড লাগছে এবং ব্রেক অয়েল লাগছে, দুইটা মিলায় হচ্ছে প্রায় 500 বা 600 টাকা। আর এই ব্রেক ক্যালিপার এটার দাম প্রায় 2000 টাকার মতো পড়বে। আর এই মাস্টার সিলিন্ডার এটা 1700 টাকার মতো পড়বে। আর এই হ্যান্ডেলবারটা আপনি স্টক টিভিএস রেডিয়নের যেটা আছে ওইটা রাখতে চাইলে সম্ভব, সেক্ষেত্রে হয়তো এখানে একটু কাজকাম করাইতে হবে। যদি একটু ডিফারেন্ট ফিল চান তাহলে RTR 2V-টাও লাগাইতে পারেন, সেক্ষেত্রে আপনার এই চাপা সহ প্রায় 3,500 থেকে 4,000 বা 3,000 এই রেঞ্জের খরচ হবে। আর কি লুকিং গ্লাসটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এই হচ্ছে ওভারঅল খরচ। এর ভেতর দু একটা জিনিস মিস করে যেতে পারে ছোটোখাটো, বাট ওভারঅলি এই টিভিএস রেডিয়ন এই
টিভিএস রেডিয়ন ড্রাম ব্রেকিংকে যদি আপনি সিঙ্গেল ডিস্কে মানে ফ্রন্ট ডিস্কে কনভার্ট করতে চান সেক্ষেত্রে আপনার প্রায় 20,000 টাকার মতো খরচ হয়ে যাবে, 20-22 বা 2-1,000 টাকা কম বেশি হইতে পারে। সো এই হচ্ছে টোটাল যে পার্টসপাতি লাগবে এগুলোর কস্ট। আর এর সাথে যে মেকানিক কাজ করবে, জোন 46-এ আমাদের যে গুরু আছে, গুরু 4 থেকে 5,000 টাকা চার্জ করছে এটার জন্য, পুরো কাজ করে দেওয়ার জন্য। এখন আপনার মেকানিক যে যেখানে যত চার্জ করে, আমাদের এইখানে 46-এ আসলে হয়তো 4-5,000 এই রেঞ্জেই পড়বে চার্জ। সো ওভারঅলি সব কিছু মিলায় আপনি যদি টিভিএস রেডিয়নকে সিঙ্গেল ডিস্ক প্রজেক্টে কনভার্ট করতে চান বা সিঙ্গেল ডিস্কে কনভার্ট করতে চান এরকম, সেক্ষেত্রে আপনার প্রায় 20,000 টাকার মতো সব কিছু মিলিয়ে, মানে পার্টসপাতি প্লাস মেকানিক চার্জ সব কিছু মিলিয়ে আপনার প্রায় 20,000 টাকার মতো খরচ হবে। এই হচ্ছে বিষয়। সো গাইজ, এই ছিল আমাদের টিভিএস রেডিয়নের সিঙ্গেল ডিস্ক কনভার্সন প্রজেক্ট। এখন এরপরে যদি আমরা এটাকে ডাবল ডিস্ক কনভার্ট করি সেটা নিয়ে ইনশাল্লাহ আরেকটা ব্লগ করব। আর বিষয় হচ্ছে এটা ডিপেন্ড করতেছে জাহিদ ভাইয়ের উপর, যে জাহিদ ভাই এটাকে ডাবল ডিস্কের প্রয়োজন মনে করে কিনা। ডাবল ডিস্কে কনভার্ট করলে সেটা তো দেখাবই। তাহলে চলেন যাই। মনে হচ্ছে সুপার বাইকের একটা সাউন্ড, মানে পালসার N160 N250-তে যে লেভেলের একটা গর্জন বা ভাইব থাকে ওই লেভেলের একটা গর্জন বা ভাইব আছে। সেরকম একটা ডিফারেন্ট ফিল পাওয়া খারাপ না, মানে আমার কাছে ভালোই লাগতেছে আর কি। গুরু, ব্রেকিং প্রথম দিন যে একটা ট্রায়াল দিলাম না রাত্রের বেলা, আজকে মনে হয়েছে ডিস্ক তো ডিফেক্টিভ, বাট আজকে মনে হয়েছে ডিস্কের যে ডিফেক্ট তারপরও যে বাইটটা, স্টপিং ডিস্টেন্সটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। হ্যাঁ, তা আগের থেকে এখন অনেক ইমপ্রুভ করছে এক সপ্তাহে। হ্যাঁ, ওই জাহিদ ভাই কি বললাম, আমি তো ভালোই ব্রেক ধরলাম। ও আচ্ছা, কামড়ায় ধরে। হ্যাঁ, ও জাহিদ ভাই ডিস্ক ব্রেকিং বাইক আগে চালায় নাই। সেই হচ্ছে আমাদের গুরু। আর এই 46-এর এই হচ্ছে আমাদের ছোট্ট আয়োজন। আসলে এই টাইপের প্রজেক্টের কাজে দিস ম্যান ইজ মাস্টার।